এটা হলো ET213 মডেলের প্রিমিয়াম কোয়ালিটির পোর্টেবল ওয়্যারলেস স্পিকার। দারুণ সাউন্ড কোয়ালিটির কারণে অসংখ্য গ্রাহক ইতিমধ্যেই এটার সাউন্ড শুনলেই বুঝতে পারবেন ক্রিস্টাল ক্লিয়ার ভয়েস এবং হাই ভলিউমেও কোনো ডিস্টোরশন নেই। সত্যিই দেবে প্রিমিয়াম অডিও এক্সপিরিয়েন্স। একটানা ৬-৭ ঘন্টা ফুল সাউন্ডে প্লে করতে পারবেন। মোবাইল ফোনের চার্জার দিয়েই সহজে চার্জ করা যায়। এই স্পিকারটি আপনি ব্যবহার করতে পারবেন ব্লুটুথ, মেমোরি কার্ড, যাই ব্যবহার করুন সাউন্ড কোয়ালিটি থাকবে একই রকম শক্তিশালী। স্পিকারের সবচেয়ে আকর্ষণীয় ফিচার হলো RGB লাইট। রং পরিবর্তনের কারণে এটি ব্যবহার করার সময় আরও স্টাইলিশ ও আকর্ষণীয় লুক দেয়। সব মিলিয়ে দুর্দান্ত সাউন্ড, শক্তিশালী ব্যাটারি এবং স্টাইলিশ RGB লাইটিং সবকিছু মিলিয়ে একটি অসাধারণ স্পিকার পাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্ডার করতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে সহজেই অর্ডার করতে পারেন, অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারেন।